হ্যালো, হ্যাঁ সূর্য বলছি। হ্যাঁ আমি এখন মাতৃভূমি সেবাশ্রমেই আসছি। আচ্ছা ঠিক আছে। চলুন। এখানে দাঁড়ান, পাপসের নিচে চাবিটা আছে, আমি খুলে দিচ্ছি। দাঁড়ান, আরে আপনি কেন কষ্ট করবেন, আমি খুলে দিচ্ছি। আসুন ভিতরে আসুন। লাইটের সুইচ, ও লাইটের সুইচ কি এটা? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। বসুন। এটা হলো আমাদের মাতৃভূমি সেবাশ্রম। এখানে অনাথ শিশুরা আর বয়স্করাও থাকে, আর বিনামূল্যে আমরা পথপশুদের চিকিৎসা করে থাকি। আচ্ছা বলুন তো, কেন এলেন এখানে? পেপারের বিজ্ঞাপন থেকে জানতে পারলাম যে আপনাদের এনজিওতে নাকি লোক লাগবে, তাই এলাম। আচ্ছা, আপনাকে কিন্তু এখানে থেকেই কাজ করতে হবে, আর এনজিওর সমস্ত কাজই করতে হবে। মায়না 5,000 টাকা হবে। আমি মনে করি মানুষ আর পথপশুদের সেবা করা মানে দেশের সেবা করা। টাকাটা কোনো বড় কথা না। তবে আপনাদের এনজিওতে একটা জিনিস আমার ভালো লাগলো। কি? এই যে এখানে গান্ধীজির ছবি আছে, গান্ধীজির ছবির পাশে যদি নেতাজি সুভাষচন্দ্র বোসের ছবি থাকতো খুব ভালো হতো। ও, তার মানে আপনি অহিংসার পথে আসবেন না, তাই তো? মানছি অহিংসাই পরম ধর্ম, তবে কি জানেন, মাঝে মাঝে না কাঁটা দিয়ে কাঁটা তুলতেই হয়। না, আমি একমত নই। ছাড়ুন বাদ দিন এসব কথা। আপনার বাড়িতে কে কে আছে বলুন? কয়েক মাস আগে মাকে হারিয়েছি। আমি হলাম আমার মায়ের অবৈধ সন্তান। আমার মা একজনকে ভালোবাসতো, কিন্তু মা এটা বুঝতে পারেনি আমার মা যাকে ভালোবাসছে সে আমার মায়ের শরীরটাকেই শুধু ভালোবাসছে। আর কি, ধোকা দিয়ে পালায় মাকে। মা নিজে ধোকা খেলেও না আমাকে ধোকা দিতে পারে। নিজের পুত্ররূপে স্বীকার করেছে, আর এই পৃথিবীর আলোটাও দেখিয়েছে, এত বড় করে তুলেছে। কিন্তু আমাদের পাড়ার লোকেরা এসব কিছুতেই মেনে নিতে পারেনি। তাই আমাদের পাড়ার লোকেরা না কেউ আমার সঙ্গে মিশতো না, কেউ খেলাধুলাও করতো না। কিন্তু তাই বলে আমাকে নিঃসঙ্গ ভাববেন না। এই যে রাস্তার কুকুরগুলো আছে না, ওরাই আমার বন্ধু, ওরাই আমার সব। আর আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই কুকুরের থেকে ভালো বন্ধু আপনি আর কোথাও পাবেন না। এই কথাটা একদম ঠিক। আজকাল কুকুর ছাড়া আর কাউকে বিশ্বাসই করা যায় না। কুকুরই একমাত্র বিশ্বাসের প্রতীক। সেটা কয়েকজনকে কে বোঝাবে, তারা তো কুকুর নিধনেই ব্যস্ত। হ্যাঁ, শুনলাম এই ঘটনাটা। তো গেছিলাম ওই এলাকার মানুষদের সাথে কথা বলতে। তো ওরা কুকুর নিধন করছে কেন? তাদের প্রথম অভিযোগ হলো কুকুর নাকি তাদের দিকে তাড়া করছে, কামড়াচ্ছে। তাহলে একদিকে তো ভালো, চুরি ডাকাতি কমবে। কিন্তু আমি ভাবছি এই যে বাচ্চা কুকুরগুলো আছে তারা কি করে কামড়াচ্ছে, তাদের তো এখনো দাঁতই গজায়নি। আর বড় কুকুর যদি কাউকে তাড়াও করে, তাহলে তার চোখের দিকে তাকাতে নেই, আর পালাতেও নেই তাকে দেখে। তাহলে তো কুকুর আরো অপরাধী ভাববে তাকে, আরো চোর ডাকাত ভেবে তাড়া করবে। তার থেকে ভালো কুকুরকে পাত্তা না দিয়ে এগিয়ে চলে যাওয়া। একদম ঠিক বলেছেন। এবার তাদের দ্বিতীয় অভিযোগটা শুনুন। তাদের অভিযোগ কুকুর নাকি তাদের বাড়ির সামনে পায়খানা করে। এরও একটা কারণ আছে।